আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনাদের গ্রোওয়াইজ ফার্মে স্বাগত। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো কোয়েল পাখি বা হাঁস মুরগির কৃমিনাশক। অনেকে বলতে দেখে যে এগুলা দেওয়া লাগে না, দিলে কি উপকার হয় এগুলো বলে, কিন্তু আসলে এই কৃমিনাশকটা কোয়েল পাখি এবং হাঁস মুরগির জন্য অতি গুরুত্বপূর্ণ একটি ঔষধ। এবার আসি কেন এই ওষুধটি দিব। মূলত মানুষের যেরকম কৃমি হয় এরকম কোয়েল পাখিরও কৃমি হয়, কোয়েল পাখি হাঁস মুরগির। তো এই কৃমিগুলো শরীরে অনেক বড় হতে থাকে এবং শরীরের রক্ত চুষে নেয়, এবং এই কৃমি থাকা অবস্থায় আপনি যদি কোনো রানীক্ষেতের ভ্যাকসিন বা অন্য কিছুর ভ্যাকসিন করেন, এটা অত কাজে আসবে না, কারণ কৃমি যেহেতু ওদের শরীরের ভিতরে আছে, তাহলে ওই অ্যান্টিবায়োটিকের কিছু অংশ কৃমিকে টেনে নিবে। তা আপনারা দেখতে পাচ্ছেন আমি যে এই কৃমিনাশক ওষুধটি নিচ্ছি লেমিভেট। আপনারা আপনাদের আশেপাশে কোনো ভ্যানেটারির দোকান থাকলে ওখান থেকে জিজ্ঞেস করলে একটি কৃমিনাশক ওষুধ দিয়ে দিবে। তারা যদি কৃমিনাশক ওষুধ দেন তাহলে এটা অনেক উপকারে আসবে। এই কৃমিনাশক ওষুধ দিবেন 1 লিটার পানিতে 1 গ্রাম, বা 10 কেজি কয়েল পাখির জন্য 1 গ্রাম হিসাব করে আপনারা দিবেন আপনাদের মতো। আমি এখানে 1 লিটার পানিতে 1 গ্রাম দিয়েছি। তবে মনে রাখতে হবে যে কয়েল পাখির কৃমিনাশক ওষুধটি সকাল সকাল ভোরে ভোরে দিবেন, এবং দেওয়ার সময় আমার মতন খাবার এবং পানি বের করে শুধু আগে খাবার দিয়ে দেবেন এবং পানি সরাই ফেলবেন, যাতে ওরা খাবার খেয়ে পানির পিপাসায় চলে আসে। তারপর মিক্স করে আপনারা খাবার দেওয়ার পরে পানি দিবেন। কৃমিনাশক ওষুধ যদি না দেন তাহলে এটা অনেক কয়েল পাখির জন্য ক্ষতিকর হয়ে যায়। এক সময় দেখবেন যে কৃমিনাশক ওষুধ না দিলে কয়েল পাখি একসময় দেখবেন ডিম পাড়া বন্ধ করে দেবে। আপনারা বুঝতেও পারবেন না কেন ডিম পাড়া বন্ধ করেছে, কিন্তু আসল বিষয়টা হচ্ছে তাদের শরীরে কৃমি অতিরিক্ত হয়ে যাওয়ার কারণে তারা ডিম পাড়া বন্ধ করে দিয়েছে। তো এই কৃমিনাশক ওষুধটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। যারা অধিক পরিসরে কয়েল পাখি লালন পালন করেন তারা যদি এই কৃমিনাশক ওষুধ না দেন তাহলে এই ক্ষেত্রে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। আর কৃমিনাশক ওষুধ দেওয়ার পরে আপনারা কিন্তু একটা ওষুধ অবশ্যই দিতে হবে, সেটা হলো লিভার টনিক ওষুধ। এটা কৃমিনাশক যেহেতু বিষ, আপনার লিভার টনিক ওষুধটি লাগবে। তো সকালবেলা কৃমিনাশক দিলে সারা দুপুর সাদা পানি খাবে, পরে বিকেলবেলা আপনারা লিভার টনিকটা দিবেন। লিভার টনিক দিবেন সকালবেলা, 5 দিন চালাবেন, সকালে লিভার টনিক এবং রাতে জিঙ্ক। এভাবে 5 দিন খাওয়ার পর ইনশাল্লাহ আপনার পাখি সুস্থ হয়ে যাবে এবং ডিমের প্রোডাকশন বেড়ে যাবে। এক সপ্তাহ ডিমের প্রোডাকশন কম থাকলে 1 সপ্তাহ পর দেখবেন ডিমের প্রোডাকশন আরও বেড়ে গেছে ইনশাল্লাহ। আপনারা চাইলে এই ভিডিওটি শেয়ার করে দিতে পারেন।